খুব সহজেই কিন্তু যে কোনো অ্যাম্পলিফায়ারের নয়েজ রিমুভ করতে পারবেন। তো আজকে আমি কথা বলছি ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ারের হামিং রিমুভ কিভাবে করবেন, আর এই ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ারে আপনার কি জন্য হামিং আসে, সব বিস্তারিত এই ভিডিওতে আমি তুলে ধরেছি। তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, ভিডিওটা একদমই স্কিপ করা যাবে না। আর বন্ধুরা, যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন বন্ধুরা, এটা কিন্তু ওল্ড মডেলের একটা ট্রানজিস্টর সার্কিট 1943-5200। তো এই ধরনের সার্কিট দিয়ে আমরা যখন অ্যাম্পলিফায়ার বানাই তখন কিন্তু সব থেকে বাজে একটা জিনিস, সেটা হচ্ছে হামিং প্রবলেম। আমরা এই নয়েজ মুক্ত করতে পারি না, কোনোভাবেই কিন্তু আমরা নয়েজগুলো মুক্ত করতে পারি না। তো আজকে বলবো যে নয়েজগুলো কোথা থেকে আসে, আর এই যে সার্কিটগুলোতে নয়েজ কিভাবে আপনি রিমুভ করবেন। দেখেন বন্ধুরা, আমাদের নয়েজ আসে কিন্তু 2 থেকে 3টি কারণে আমাদের নয়েজ আসে। প্রথম কথা হলো, আমি দেখেন ভিডিওর লাস্টে বলবো যে এর সম্পূর্ণ নয়েজ এবং সাউন্ড কোয়ালিটি কিভাবে ভালো করবেন। মাত্র দুটো ট্রানজিস্টর এখান থেকে চেঞ্জ করে কিন্তু আপনি এই অ্যাম্পলিফায়ারটাকে একদম প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে পারবেন। সাউন্ড কোয়ালিটি এত সুন্দর হবে এবং আপনার হামিং থাকবে না। দেখেন, হামিং আসার মূলত কারণ হচ্ছে, আপনি যদি এখানে দেখেন অডিও ইনপুট আছে, এই অডিও ইনপুটে যদি আপনি আলতো ফালতো তার ব্যবহার করেন, দেখা গেল আপনি একটা তার ব্যবহার করেছেন, সেটা হচ্ছে সিঙ্গেল যে কোনো একটা তার এখানে অডিও ইনপুটে আপনি জয়েন করেছেন। জয়েন করে এখানে আপনি মোবাইলে হেডফোনে ইনপুট করছেন, করার সাথে বৌ বৌ শব্দ হচ্ছে। কিংবা এখানে তার দিয়ে তারটা ঝুলে পড়ে রয়েছে, বৌ বৌ শব্দ হচ্ছে। এখান থেকে খুলে দিলে কিন্তু আর শব্দ থাকে না। এটা হয় কি জন্য? দেখেন, আমরা যে তারগুলো ইউজ করি এখানে, এই সবচেয়ে বড় কথা হলো কি, অডিও ইনপুট যেখানে এখানে হাত দিলে বো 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 করে গ্রিড দেয়, এইখানে আমাদের তার ইউজ করতে হবে হেডের তার। দেখেন, আমাদের হেডের তার কীরকম হয়, হেডের তার সাধারণত এইরকম 3 তার থাকে, একটা তারের ভিতরে 3 তার, একটা আছে সাদা, একটা লাল এবং আরেকটা আছে গুণর তারের মতো, ডিশ লাইনের তারের ভিতরে যেরকম থাকে ওই রকম থাকে। এগুলো কিন্তু আপনার নয়েজ রিমুভের জন্য খুবই একটা কার্যকরী তার। তো এই তারটা কিন্তু আপনাকে এইখানে লাগাতে হবে। নয়েজ রিমুভ করার জন্য হেডের তার আপনাকে এখানে ব্যবহার করতে হবে। আরেকটা বিষয় দেখেন, আমাদের অ্যাম্পলিফায়ারে কিছু অ্যাম্পলিফায়ার দেখবেন এখানে দুটো বড় ক্যাপাসিটার থাকে, আবার এখানে কিন্তু দুটো ছোট ক্যাপাসিটার থাকে। এরকম হলে হবে না, আমাদের ক্যাপাসিটারের মানগুলো কিন্তু সেম থাকবে, এই 4টে ক্যাপাসিটারের মানগুলো কিন্তু সেম থাকবে, না হলে কিন্তু হবে না। দেখেন, এখানে কিন্তু একটা কম বেশি মান আছে, এই দুটো একরকম আর এই দুটোর একরকম, এরকম দিলে কিন্তু হবে না। আর মূলত বিষয় হচ্ছে, এখানে দেখেন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাচ্ছি। এখানে হচ্ছে একটা ট্রানজিস্টর আছে, এখানে দুটো ট্রানজিস্টর আছে, কোনোটায় কিন্তু D882 থাকতে পারে, কোনোটায় আছে D880 থাকতে পারে, কোনোটা আছে D135 থাকতে পারে। তো এখানে আছে D135। আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই 135 এই 135 এই দুটো ট্রানজিস্টরকে সরাসরি এখান থেকে তুলে ফেলবেন। তুলে ফেলে একটা টিভির বোর্ড নেবেন। এই টিভির বোর্ডে দেখেন এখানে কিন্তু 2482 নামে 3টে ট্রানজিস্টর পাওয়া যায়। বেজের কালারের জন্য, কালার তৈরি করার জন্য 3টে ট্রানজিস্টর পাওয়া যায়। এখানে কিন্তু 180 ভোল্টেও এই ট্রানজিস্টরগুলো কিন্তু কাটে না। এখন কি করবেন, এখান থেকে দুটো ট্রানজিস্টর সরাসরি তুলবেন, তুলে আপনারা কিন্তু এখানে ইনস্টল করে দিবেন। ইনস্টল করে দিলে সেম আপনার বেস কালেক্টর অ্যামিটার ঠিক রেখে এখানে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে আপনি দেখবেন আপনার হামিং তো থাকবেই না, তারপরে আপনার সাউন্ড কোয়ালিটির অনেক পরিবর্তন হয়ে যাবে। কারণ এইসব ট্রানজিস্টরে কিন্তু বেশি ভোল্টেজ দিলে কিন্তু এর ভ্যালুটা লেস হয়ে যায়, গরম হয়ে সাউন্ডটা ব্যাগড়ায় যায়, তখন কিন্তু বাজে নয়েজ আসে। আর যখন এই ধরনের ট্রানজিস্টর এখানে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার হিট হলেও কিন্তু এর ভ্যালুটা লেস হবে না, যেমন তেমন থেকে যাবে। এই জন্য বলছি, এই ধরনের ট্রানজিস্টর এখানে ব্যবহার করবেন, দেখবেন সাউন্ড কোয়ালিটিতে খুব সুন্দর পাবেন। আর অবশ্যই অ্যাম্পলিফায়ারে কিন্তু সবসময় গ্রাউন্ড ব্যবহার করবেন, গ্রাউন্ডটা দিবেন। অনেক সময় কিন্তু আমরা গ্রাউন্ড দিই না। বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন।